আসসালামু আলাইকুম, সবাইকে ওয়েলকাম জানাচ্ছি মাই কুকিং অ্যান্ড ব্লগসে। আজকে আমি চলে এসেছি মেট্রো রেলে ওঠার জন্য, আর আমাকে নিয়ে এসেছে রুদুসের আম্মু। হয়তো আজকে ভাবি না থাকলে আমার মেট্রো রেলে ওঠা হতো না। আর ভাবিকে অনেক অনেক ধন্যবাদ। আর এখানে আসার পর এখানের পরিবেশটা দেখে অনেক ভালো লেগেছে। আমরা সেকেন্ড ফ্লোরে চলে এসেছি। এখানে কার্ড নেওয়ার জন্য আমরা টাকা দিয়ে কার্ড নিয়ে নিলাম। আর আমরা মিরপুরবাসী এই মেট্রো রেলে কাজ চলাকালীন সময় ট্রাফিক জ্যাম এত সাফার করেছি, আর এখন যদি মেট্রো রেলে না উঠি তাহলে কি আর হয়। এখানে আমরা কার্ড শো করে থার্ড ফ্লোরে চলে যাব। আর এখানে ওঠার পরে অনেক শান্তি শান্তি লাগছে। আর মেট্রো রেলে ওঠার পরে মনে হয়েছে জার্নিটা আর একটু বেশি হলে ভালো হতো, কিন্তু আমাদের গন্তব্যস্থল খুবই অল্পক্ষণের জন্য। আর এই পুরা জার্নিটা আমি আপনাদের সাথে শেয়ার করেছি, আপনাদের সাথে থাকবেন। কি তোমরা দুইজনেই উঠবা? কোত্থেকে আসছো? শুধু এখানে ওঠার জন্যই আসছো? প্রায় উঠো? এমনি এমনি 5 বার? আর আমি তো একবার উঠি না, এই ফার্স্ট। টাকা দেয় কে ওঠার? দয়া করে দরজা থেকে নিরাপদ দূরত্বে দাঁড়ান। প্লিজ স্ট্যান্ড ক্লিয়ার অফ দ্য ডোরস। ট্রেনটির গন্তব্যস্থল আগারগাঁও। পরের স্টেশনের নাম কাজীপাড়া। This train is bound for Agargaon. Next station is Kajipara. দরজাগুলো বাম দিক থেকে খুলবে। দয়া করে নিরাপদ দূরত্ব বজায় রাখুন। কাজীপাড়া। Doors will open on the left. Please mind the gap. Please stand clear of the doors. ট্রেনটির গন্তব্যস্থল আগারগাঁও। পরের স্টেশনের নাম শেওড়াপাড়া। This train is bound for Agargaon. Next station is শেওড়াপাড়া। শেওড়াপাড়া। দয়া করে দরজা থেকে নিরাপদ দূরত্বে দাঁড়ান। চলেন। Please stand